আমরা এখন আছি পশ্চিম পটিয়ার ফাজিল কাহার গ্রামে ফ্রেন্ডস ডেইরি ফার্মের কাউসার ভাইয়ের সাথে। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাউসার ভাইয়ের ফার্ম। এখানে অল্প কিছু গরু আছে আর পাশে আরও কিছু বেশ কয়েকটা গরু আছে। তো কাউসার ভাই, আপনি ফার্ম কবে থেকে শুরু করেন? আমি 2011 সাল থেকে শুরু করেছিলাম, 3টা গরু দিয়েছি। আচ্ছা, এরপরে মাসে মাসে 1 মাসে একটা বা 3 মাসে একটা এভাবে করে করে আস্তে আস্তে করি। আচ্ছা আচ্ছা। আপনার এখানে এখন দুধের গরু কটা আছে? এখন আমার দুধের গরু 29টা আছে। তো এই এই কত দুধ আসে এখন? এখন আমার 180 লিটার আসে। এই দুধগুলো বিক্রি করেন কিভাবে? এভাবে এটা গোয়ালারা এসে নিয়ে যায়, এখানে আমরা রেডি করে রাখি, ওরা এসে নিয়ে যায়। তো এই আমরা একটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে আপনি এই গরুগুলোকে কী ধরনের খাবারের অভ্যস্ত করেন? কী কী খাওয়ান আইটেমগুলো? আইটেম হচ্ছে আমি পাতাবুসি, সোয়াবিন, তারপরে আটাকুড়া, তারপরে আপনার ভুট্টা, এরপরে আপনার ডাল, এগুলো সব মিক্সচার করে। মিক্সার কি সিদ্ধ করেন? না, সিদ্ধ করি না, মিক্স বা কিছু বিড়ি দেয়, সব একসাথে মিক্সচার করে। আপনি কী ধরনের কী সিমেন্ট ইউজ করেন এটা প্রজননের জন্য? প্রয়োজনের জন্য কর্মীরা আসে, তো তখন ওরা সাইওয়াল তো আপনি তো জানেন আমাদের দেশের অনেক নতুন নতুন ছেলেরা কিন্তু ফার্ম, ছোটোখাটো ফার্ম শুরু করতেছে। তারা ভাবতেছে যে হ্যাঁ, আমরা সবাই চাচ্ছে যে একটা কিছু ডেইরি ফার্ম বা প্যাকেটিং একটা কিছু করবো। তো আপনার যেহেতু ডেইরি ফার্ম, হ্যাঁ, তো এই ব্যাপারে যারা নতুন কাজ করতে চায় তাদের জন্য কিছু পরামর্শ, যে কীভাবে শুরু করতে হবে, যে অল্প করে করা বা কোন পদ্ধতিতে আগালে তারা একটা ফার্মকে লাভবান পর্যায়ে নিতে পারে? লাভবান পর্যায়ে নিতে হলে আসলে ফার্মটা একসাথে আসলে শুরু করা সম্ভব হবে না, কারণ এখানে অনেক কিছু জানার বিষয় আছে। যারা জানে ওদের পরামর্শ নিতে হবে, কারণ এইটা একসাথে করে যে অনেক লাভ করতে পারবে তা সম্ভব না। ধীরে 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 আগাতে হবে। আমি কিন্তু একসাথে করিনি, আমি প্রথমে 3টা কিনছি, এরপরে কিছু শিখলাম, এরপরে আস্তে আস্তে ধীরে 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 আমি প্রায় 9টা গরু কিনেছিলাম। এরপরে আগ্রহ সব আমার ঘরে দিলাম। আপনি নিজেই সব মোটামুটি কাজ শিখে ফেলেছেন? নিজে সব শিখে। সেটাই, এই নিজের জানাটা কিন্তু খুব জরুরি। অনেকে আমরা নিজের জানাটা মনে করি যে ফার্ম করবো কিন্তু প্রথমে আমি দিয়ে চালাবো। জি জি, হ্যাঁ, ওভাবে করলে আমার মনে হয় না খুব একটা বেনিফিট হবে। সেটাই, এটাই আমরা সবাই জানতে চাই। আর আপনার ফিউচার প্ল্যান কি? আমার ফিউচার প্ল্যান হচ্ছে যে আমি আরো বড় করব, কিছু বাই প্রোডাক্ট অলরেডি আমি প্যাকেটিং করতেছি অল্প, সারাদিনে 10 থেকে 20 কেজি মতো প্যাকেটিং করি, এগুলো বিভিন্ন দোকানে যায়। ফিউচারে আরো বড় করে করার। সরকার থেকে কি ধরনের সহযোগিতা করছে? সরকার থেকে বিশেষ করে আপনার মানে এআই এর সুবিধাটা ভালো পাই, বীজগুলা ভালো বীজ দেয়, আর ডাক্তার তো আছেই। সরকারি ইউনিভার্সিটি থেকে ওনারা আসে আমাদেরকে অনেক পরামর্শ দিয়ে থাকে। মাশাআল্লাহ, আপনার ফার্ম দেখে খুব ভালো লাগলো। দোয়া করি আপনি ভালো করেন।